ভিউয়ার্স, চলে এলাম তামান আলম কুয়ালা সেলাঙ্গর। এটা একটা নেচার পার্ক। এখানে যতগুলো নেচার পার্ক আছে তার মধ্যে অন্যতম হলো এই পার্কটি। এই পার্কটি কুয়ালা সেলাঙ্গর জেলার সেলাঙ্গর নদীর মুখে অবস্থিত একটি পার্ক। 1987 সালে মালয়েশিয়ান স্টেট গভর্নমেন্ট দ্বারা এটা এস্টাবলিশড হয়েছিল, আর এটা পরিচালিত হয়ে আসছে মালয়েশিয়ার নেচার সোসাইটি দ্বারা। আমরা এখানে আর্লি মর্নিং এসেছি। ঢোকার পথে কিছু বানর দেখতে পাবেন, আর সাথে এদের ডাকও শুনতে পাবেন। বলা বাহুল্য এরা কিন্তু কাউকে বিরক্ত করে না। আর হাঁটতে হাঁটতে আপনি যখন ভেতরে যাবেন শুনতে পাবেন খুবই সুমধুর পশু পাখির ডাক। শুনতে বেশ ভালো লাগে। পার্কের ভিতরে হাঁটতে হাঁটতে দেখুন আমরা চলে এসেছি অনেকটা পথ। এই যে এখানে একটা একদম লাস্টে এখানে একটা ব্রিজ আছে। এটা দেখতে একটা খালের মতো, একদম স্বচ্ছ। পরিবেশটা খুবই নিরিবিলি, যেহেতু এখনো একদম সকাল। আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগে অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর পার্ক। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতেই থাকুন শেষ পর্যন্ত। এই বাড়িগুলি দেখছিস, ওরা এগুলি পোড়াচ্ছে। বাড়িগুলিতে কেউ থাকে ফরেস্ট।